এস মজুমদার কায়োপ্র্যাকটিক। কি নাম তোমার বলো? সাজ্জাদ হোসেন। সাজ্জাদ হোসেন। আচ্ছা, সাজ্জাদ হোসেন। ও আসে তোমার বাড়ি গোবিন্দপুর চৌমনি। গোবিন্দপুর চৌমনি। ও আসলে করে জিম করতে যাই ওর সার্ভাইকাল প্রবলেম হয়েছে, হওয়ার পরে তারপরে শোল্ডার হয়েছে। হাত কোনটা? ডানাতটা মামার? এই ডানাতে। ডানাতটা ঘুরে দিগুলো পিছনে না? হ্যাঁ, এই এখান পর্যন্ত গেলে এখানে আটকাই যায়, ফেইন শুরু হয়ে যায়। এবং সে এটা এখন ভারী কাজ মানে বলতে তার সে এখন জিম করতে সমস্যা হচ্ছে, এই তো। আর অপরদিকে কি রাতে ঘুমাইলে হাত বাড়ি হয়? হাতটা বাড়ি হয়ে যায়, মানে হাতটা ঘুমাইলে পরে হাত যখন রাখা হয় তখন বাড়ি হয়ে যায়। আমরা এখনো চিকিৎসাটা শুরু করি নাই। ঘুম কি ভাঙে তোমার? হাত বাড়ি হইলে ঘুমাই গেলে তখন হাতটা এইভাবে টাইনা উঠে যায়, মাঝে মাঝে এইভাবে টাইনা উঠে হয়। এটা ঠিক আছে, আমরা এখন চিকিৎসা এখনো শুরু করি নাই। এখন চিকিৎসা শেষ হয়ে আরেকটা ভিডিও দেবো। কথা বলছি।